আসসালামু আলাইকুম। মাইসেলফ মোহাম্মদ মিথুন, ওয়েলকাম টু মাই অফিশিয়াল ইউটিউব চ্যানেল, ওয়েলকাম টু মাই ব্লগ 4। গাইজ, আজকে আমরা যাচ্ছি হচ্ছে আরিয়াল খায়। নদীতে অনেক পানি হয়েছে, বন্যার পানি, নদী ভাঙন হচ্ছে, নদীর এলাকা ডুবে গেছে। তো আমরা সেখানে যাবো, দেখবো এবং আপনাদের দেখাবো। তো চলুন যাওয়া যাক। এসে পড়েছে সুজনগর, এখান থেকে পানি দেখা যাচ্ছে। আসছি সুজনগরে একটু সামনেই, আমরা রাস্তার উপরে পানি দেখা যাচ্ছে, রাস্তার উপরেই পানি। তো আগে যাওয়া যাক। যাওয়ার সর্বপ্রথম প্রস্তুতি এই। ফিলিংটা অন্যরকম। সাতক, কি অবস্থা তোমার এই পানিতে হেঁটে? এই তো ভালো মজা পাচ্ছি যে সামনে নদী আছে আমাদের মাঝে, কিন্তু রাস্তায় উঠে গেছে পানি। কিন্তু এখন কি করবো, আমরা ঘুরতে আসছি, এই যে পানি থেকে তোমার অনুভূতি কেমন? অনুভূতি অনেক সুন্দর ভাই, যে রাস্তায় কি সুন্দর পানি। অর্থাৎ আমাদের এলাকায় পানি নাই, তাই এলাকায় আসলাম দেখতে জন্য। দেখে আইসা আমরা আসছি মজা করতে, কিন্তু তুমি একটা জিনিস, এই এলাকায় যারা বসবাস করে তাদের কতটা কষ্ট হচ্ছে এই যে পানিতে। আমার গাইছে, আমার দেখেন হাঁটতে পানিতে হাঁটতে পারতেছি না ভালোভাবে, পাটা আটকে যায় পানিতে। তো এই এলাকার মানুষ কিভাবে কষ্ট করে জীবনযাপন করছে। পানির শব্দ, সামনে একটা ব্রিজ আছে, আমরা সেখানে যাওয়ার চেষ্টা করব, দেখি কত দূর যেতে পারি। কারণ যতই আগাচ্ছি পানিটা আস্তে আস্তে বাড়ে। প্রথমে ছিল এতটুক, আস্তে আস্তে বাড়তে বাড়তে এখন এই পর্যন্ত পানি। তো যে দেখি কত দূর যেতে পারি, ইনশাআল্লাহ চেষ্টা করব। একটা জিনিস দেখাবো গায়ে, দেখেন ভাই, যে রাস্তা দুটো জাল, দেখেন এই যে রাস্তা, এই যে মেন রাস্তা ভাই, রাস্তার উপরে জাল চাওয়া যেতেছি। ওই বোঝেন কত এলাকাটা কত হিসা আছে, দুঃখের মধ্যে আছে ভাই। আমার প্যান্ট, হোয়াট ইজ দিস? আমাদের প্যান্ট কোন জায়গায় উঠান লাগছে দেখছেন? হোয়াট ইজ দিস? তো আরেকটু চেষ্টা করি প্যান্ট উঠান যায় কিনা, তো ক্যামেরাটা ধরো। দেখা অবস্থা অনেক ভয়াবহ। আমার প্যান্ট ভিজে গেছে। ক্যামেরাটা আপাতত ভিতরে রাখি, কারণ পানিতে যদি পড়ে যায় সর্বনাশের মাথায় বাড়ি করে যাবে। ক্যামেরাটা বন্ধ করে ব্যাগে রাখি। টাটা। A few minutes later. পানির স্রোত, তো ওইটা ছিল রাস্তা, একটা মসজিদ, একটা বাগান, সামনে ব্রিজ। দেখি ব্রিজ পর্যন্ত যেতে পারি কিনা। পানির পথটা শেষ করলাম, সামনে ব্রিজ। কি করা যায় তার আগে জুতো পাই দিই। দেখা যায় নিজেরটা।
পানির স্রোত ফোকাস ফোকাস ও তারাই থাকতে পারতেছে এখানে সার্ভাইভ করে থাকতে হলে কষ্টই করতে হবে। আমার চারদিকে পানি না যাই। এত কিছু দেখার পর বলা যায় যে বাংলাদেশের বন্যা পরিস্থিতি আসলে কতটা ভয়াবহ, কতটা বিপজ্জনক ভাবে চলছে। কারণ এই অঞ্চলের মানুষ যারা, তারা ব্রিজের উপরে, উঁচু মেইন রোডের উপরে এখানে তারা বসবাস করতেছে আপাতত গরু বাছুর নিয়ে। তবে একটা কথাই বলবো, বাংলাদেশের বন্যা পরিস্থিতি এখন খুবই ভয়াবহ। কি স্যার, তো কি আবার জাল চাওয়া দিতেছিস? কি করবো, মাছ দেখতে ভালো, একটা মাছ দেখতে হলে মজা হইতো। একটা জিনিস, পানির ভিতরে সৌন্দর্য লাগতেছে ঘরটা পানির সমান। দেখে একটা নাম দেখতেছি, নবাব প্লাস আনিকা অ্যান্ড কৌশিক প্লাস ত্রিশা না তৃষা কি লাগছে সেটা বলতে পারছি না। তো আপনারা কারা, একটু আপনাদের জন্য পুরস্কারের ব্যবস্থা আছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, দিস ইজ অ্যানাদার ডে অফ দি ব্লগ। সেদিন আমরা ব্লগটি কন্টিনিউ করতে পারিনি, কারণ সেদিন অন্ধকার হয়ে গেছিল। আজকে আবার চলে এসলাম। আজকে মনে হয়েছে পানি আর একটু বেশি, চলুন যাওয়া যাক। তো আমি যেটা মনে করতেছি যে এই জায়গাটার সিনেমেটিক ভিডিও সেটা আপনাদের দেখা উচিত। তো গাইস, ভিডিওটা এখানে শেষ করা যাক। আমাদের এখানে ঘোরাঘুরি শেষ, এখন আমরা চলে যাব। ব্লগটা এখানে শেষ করবো। যদি ব্লগটা আপনাদের ভালো লাগে, সব লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সকলে আমাদের পাশে থাকবেন। না, আকাশে মেঘ দেখা যাচ্ছে। তো টাটা, বাই।